56 বছর আগে এক মধ্যরাতে এলকিন রোডে চলছিল চাদর গায়ে এক ছায়া মূর্তি পায়চারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চোখ সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাটা বুদ্ধু বানিয়ে তুমি যখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর 56টা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাখো যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গতি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে দেওয়া লুটে রাজ্যপাল তারা রইল সুখে ভারতবর্ষের ডাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই ছাপুক তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের জনসম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চামচ লাঠি গুলি আমরা দিয়েছি ভ্রষ্টা মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি খেলুড়ার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়রাম কয়রামের খেল 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্বযোগ্য গণতন্ত্র নামক চিরায় তোমার ছন্নায় প্রগতি নামক লোকটোকানো স্ট্যাটিস্টিক্স সংগতি নামক বিস্ফোরণে চুরমার আর আ সমুদ্র হিমাচল ঘুরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে বিধা তরঙ্গে কবে হঠাৎ শুনে যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি।